আসতে ওই ও দেখ কিরম করে সাইকেল চালাইছে কিরে কিরে মাথা নষ্ট গাড়ি এই জায়গাতে আমি ভয় খেয়ে গেছিলাম কি হয়েছে ওই আসছে ভাই সাহেব কি সাহস পিছনে আরো দুইজন আছে গাইস ওই আসো আসো তোমরা আসো বাংলাটা চেক করো গাইস পেগ হইলি মেইন রোডে পেগ হইলি ও সামনে দেখ আমার সাইডে হবে আমরা যাই ভাইও ভাই সাপ গাইস ওরা দেখতেছি পিছনে আমাদের পিছনে পিছনে আসতেছে আমাদের ভিডিও দেখিনি ও ডিরিপ মারে রাইট রাইট এ তোমরা কি আমাদের সঙ্গে যাইতেছো নাকি গাইস আমরা আজকে কতগুলো হয়ে গেছি ওখানে পিছনে আসি পিছনে কতজন আসছে পিছনে আছে 4 জন আর সামনে আছে একজন 5 জন আমরা 4 জন 11 জন মোট এখানে 11 জন আছি চেক করো গাইস ও আসতে ও আপনি দেখো ওরা কাদা মাদা সব কিছু ফাটাই আসতেছে আর আমরা অথচ ভাই ভাইতাছি তো ফাইনালি গাইস চলে এসে গেছি আমাদের সেই ধরলা নদীর তীরে ওই যে দেখতে পারতেছো ধরলা নদী আর পিছনে মারতেছে হুইলি আসো তুমি সামনে আসো তুমি পিছনে পিছিয়ে থাকো গাইস আমাকে গালি দিতেছে আমি নাকি সামনে নেড়াতে করতেছি আস্তে কাদা পড়ছে নাই নাই পড়ে ও সামনে খাত ওইদিকে সবাই দেখতেছি কত সুন্দরভাবে ঘুরে বেড়াইতেছে দাঁড়া তো ফাইনালি চলে এসে গেছি সেই ধরলা নদীর তীরে এখানে দেখতেছি অনেক লোকই আছে ফন্ডে চলো সবগুলো ইউটিউবার রে ভাই কিরে ওই শুন আজকে আমার ইউটিউবার বেশি মাথা নষ্ট রিয়াকশন ভাই সবাই দেখতেছে শুধু কি হলো চোখের মধ্যে ঢুকে গেছে পোকা চলো হ্যাঁ ভালো আছি ভিডিও দেখো আমার ও আচ্ছা ঠিক আছে গাইজ একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেলো চলো না রিয়েকশন নেই না ওই সর সর বড় আছে সার সোজা গাইজ আমাদেরকে বলতেছে হুইলি দিতে এবার লাগা হুইলি চলো চেক করো গাইজ কিধার জায়গা গাইজ পিছনে মোটরসাইকেল আমাদেরকে বলতেছে যে হুইলি দিতে এ ভাই কত হুইলি দিব লো হুইলি সর চেক করো গাইস হুইলি পিছনে লোক দেখতেছে সরো না ভেড়া বহুত দিন বাচ্চা ভেড়া দেখা ये चेक करो गाइस हुईली अबे